আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ট্রাক্টর বাংলাদেশের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আবার নতুন একটি রিসেলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, আজকে যে ট্রাক্টরটা আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা কোম্পানির DI 60 RX মডেল, এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। মাত্র 1600 ঘন্টা এই ট্রাক্টরটি চলেছে। ভিউয়ার্স, আপনারা জানেন যে সোনালিকা কোম্পানির বাংলাদেশের টপ র্যাঙ্কিংয়ের একটি ট্রাক্টর, ভারত মহাদেশেও জনপ্রিয় একটি ট্রাক্টর। ভিউয়ার্স, এই ট্রাক্টরটা 2021-এর মডেল। 21 সাল থেকে এই ট্রাক্টরটি ব্যবহার করা হচ্ছে। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে এখনও পর্যন্ত ইঞ্জিনের কোনো কাজ করানো হয়নি। যেহেতু 1600 ঘন্টায় ট্রাক্টরটি চলেছে, আপনারা তো বুঝতেই পারছেন যে 1600 ঘন্টা ট্রাক্টর চলা ট্রাক্টরের ইঞ্জিন বা চাকা ওভারঅল সব কিছু মিলায়ে কিন্তু খুবই একটা ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টরটি তেমন একটি রাফ ইউজ করা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে টায়ারের বিটও এখনও পর্যন্ত 60%-এর উপরে বিট আছে। আমি আবারও বলছি যে 60%-এর উপরে টায়ারের বিট এখনও আছে। অরিজিনাল টায়ার। গাড়িটি শুধুমাত্র পাম্পের কাজ করানো হয়েছে, এ ব্যতীত আর তেমন কোনো কাজ করানো হয়নি এখনও পর্যন্ত। গাড়িটি দিয়ে শুধুমাত্র চাষের কাজ করা হয়েছে। সোনালিকা ট্রাক্টরের সম্পর্কে ভিউয়ার্স তেমন কিছু আর বলার নাই, কারণ আপনারা সকলেই জানেন যে একটি জনপ্রিয় ট্রাক্টর। আপনারা যদি ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর কিনতে চান, রিসেলিং ট্রাক্টর, তাহলে সোনালিকা কোম্পানির এই ট্রাক্টরটা আপনারা নিতে পারেন। ট্রাক্টরটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এখন তেমন কোনো কাজ করার প্রয়োজন নাই। আপনারা চাইলে এটা চাষের কাজে ব্যবহার করতে পারেন অথবা টলিতেও ব্যবহার করতে পারেন। ট্রাক্টরটি 60 মডেল, 4 সিলিন্ডার এবং 3707 সিসি ইঞ্জিন কার্যকারী ক্ষমতা। ট্রাক্টরটির লোকেশন হচ্ছে আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা। চুয়াডাঙ্গা থেকে এই ট্রাক্টরটা আপনাদেরকে সংগ্রহ করতে হবে। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে নিতে পারেন। ট্রাক্টরটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 10,50,000 টাকা। আমি আবারও বলছি, ট্রাক্টরটা নিতে হলে আপনাদেরকে আলমডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা জেলা থেকে ট্রাক্টরটি সংগ্রহ করতে হবে। ট্রাক্টরটির দাম চাওয়া হচ্ছে 10,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করতে পারবেন। কিনে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে দামাদামি করে নিতে পারেন। এছাড়াও আমাদের চ্যানেলে আরও অনেক বেশি ভিডিও আছে, আপনারা চাইলে ভিডিওগুলো যে দেখে আসতে পারেন। আপনাদের পছন্দের ট্রাক্টর ইনশাল্লাহ এর ভিতর থেকে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি আমাদের প্রতিষ্ঠান থেকে ট্রাক্টর নিতে চান, যশোর ট্রাক্টর হাউস থেকে, তাহলে কমেন্টে জানাইতে পারেন আমাদের কাছে ট্রাক্টর আছে। আপনারা চাইলে যশোর ট্রাক্টর হাউস থেকে ট্রাক্টর ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে একটি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। আজকে যে ট্রাক্টর দেখতে পাচ্ছেন আইসার কোম্পানির 480 মডেল, এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। ট্রলি সহ এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। অবশ্যই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। ভিডিওতে বিস্তারিত আমরা সব কিছু বলে দিব এবং মালিক পক্ষের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব। আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে নিতে পারবেন এই গাড়ির বিষয়ে। গাড়িটি 2014 সালের মডেল। 2014 সাল থেকে এই গাড়িটি ব্যবহার করা হচ্ছে। ট্র্যাক্টরটির ইঞ্জিন খোলা হয়েছে, তার মানে ইঞ্জিনে ফুল কাজ করানো হয়েছে ট্র্যাক্টরটি 3 সিলিন্ডার এবং মিটার নষ্ট। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে গাড়িটির পুরো ইঞ্জিনের কাজ করানো হয়েছে। এখন বর্তমানে কোনো কাজ করানোর প্রয়োজন নাই, আপনারা নিয়ে শুধু এটা ব্যবহার করতে পারবেন। এবং গাড়িটির চাকার টায়ার দেখতে পাচ্ছেন অরিজিনাল চাকার টায়ার। 2014 গাড়িটি ডেলিভারি হয়েছে, তাহলে প্রায় 10 বছর গাড়িটির বয়স। ভিউয়ার্স, আপনারা যদি ট্র্যাক্টরটা কিনতে চান তাহলে আপনাদেরকে দিনাজপুর জেলা, বীরগঞ্জ থানা, 28 মাইল বাজার থেকে এই ট্র্যাক্টরটি সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি, আপনারা যদি ট্র্যাক্টরটা নিতে চান তাহলে দিনাজপুর জেলা, বীরগঞ্জ থানা, 28 মাইল বাজার থেকে এই ট্র্যাক্টরটি সংগ্রহ করতে হবে। ভিউয়ার্স, ট্র্যাক্টরটি ট্রলি সহ বিক্রয় করা হবে। আপনারা ট্রলি দেখতে পাচ্ছেন, সিঙ্গেল চাকার ট্রলি। ভিউয়ার্স, গাড়িটির দাম চাওয়া হচ্ছে 4,50,000 টাকা। আমি আবারও বলছি, ট্রলি সহ এই ট্র্যাক্টরটির দাম চাওয়া হচ্ছে 4,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। মালিক পক্ষের সাথে আপনারা সরাসরি কথা বলে নিতে পারেন। স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলে দামাদামি করে ট্র্যাক্টরটা দেখে শুনে বুঝে নিতে পারবেন। ট্র্যাক্টর কেনার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আপনারা যেখান থেকেই ট্র্যাক্টর কেনেন না কেন, অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে ট্র্যাক্টরগুলো ক্রয় করবেন। আমাদের উদ্দেশ্য আপনাদের সামনে ট্র্যাক্টরের ভিডিওগুলো উপস্থাপন করা। এর পরবর্তীতে যখন আপনারা কিনতে যাবেন অবশ্যই নিজ দায়িত্বে বুঝে শুনে
ট্র্যাক্টরগুলো ক্রয় করবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা যদি অন্য ট্র্যাক্টর নিতে চান তাহলে আমাদের চ্যানেলে আরও ট্র্যাক্টরের ভিডিও আছে। সব ধরনের ট্র্যাক্টর আমাদের চ্যানেল থেকে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, আপনারা যদি ট্র্যাক্টরের ভিডিও বিজ্ঞাপন দিতে চান আমাদের সাথে সরাসরি কথা বলে নিতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে একটি কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।